আমাদের আদিবাড়ি থেকে দাদা বেল নিয়ে এসেছিল। ভাবছিলাম এটার কি করা যায়, তখনই মাথায় এলো এটা দিয়ে আমরা একটা শেক করে নিতে পারি। তাই প্রথমেই বেলটাকে ছাড়িয়ে বেলটার মাংস, জল আর চিনি দিয়ে মিক্স করে নিলাম। অবশ্যই আটিটা ছাড়িয়ে নিতে হবে। এবার মিক্সচারটা গ্লাসে ঢেলে নিলাম। নিজেদের গাছের বেল এমনি খুব মিষ্টি, তাই আর মিষ্টি বেশি দিলাম না। এরপর দুধ, চিয়া সিড দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। তোমরা তো দেখতেই পাচ্ছ আস্তে আস্তে রংটা কিভাবে পরিবর্তন হচ্ছে, দেখতে কতটা সুস্বাদু লাগছে। এরপর এই মিক্সচারটার মধ্যে কিছুটা বরফের টুকরো দিয়ে দিই। এরপর ডেকোরেশনের জন্য কিছুটা চিয়া গোলাপের পাপড়ি উপর থেকে দিয়ে দিলাম। ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আজকের জন্য এতটুকু, টাটা। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে।